এক কাঁঠাল পাতা আর মাটির ঢেলার গল্প পৃথিবীকে যার একদিন মায়াবী পারের দেশ বলে মনে হতো নিজেকে মনে হতো ঝিলের জলঘাস যিনি সেই জলজ চোখে চারিদিকে তাকিয়েছেন ভয়ে আগ্রহে অনুরাগে এ গল্পটি তার জন্য শাপদসঙ্কুল অরণ্যে অভিনব এক শিশু কোলে পুরাণকথার সেই একাকী বালিকা যেভাবে চরাচরে নৈসঙ্গ করে গিয়ে ওঠে নিদারুণ শ্যাম তোমায় নিয়ে বনে আসিলাম কোলের শিশুটি তার স্বামী এই অভূতপূর্ব সত্য সেই বালিকা যেমন করে বয়ে বেড়ায় এক দুই তিন করে বারোটি বছর সেই মতো আশ্চর্য কঠিন কোনও সত্য যিনি বহন করে বেড়ান নিরন্তর এ গল্পটি তার জন্য আর কিছু নয় শুধু অগণন ভ্রান্তি ভ্রান্তিবিলাস মানুষকে ঘিরে থাকে অনুক্ষণ মানুষ অবিরাম দিনকে রাত হয়ে যেতে দেখেও বলে দিন কখনো রাত হয় না মানুষ ভুলে যায় বিজেয় বৃক্ষের ছায়াও প্রচ্ছন্ন থাকে টগরের গন্ধ ভরা চিরায়ত হাওয়া মানুষ পুরে রাখে টয়টার টায়ারে টায়ারে বুঝি তাই মানুষ কাছে গেলে প্রকৃত সারস উড়ে যায় মানুষ শঙ্খমালার অভিমান মনে রাখে না টাপুর টুপুর বৃষ্টিতে মানুষ যে তিনকন্যার বিয়ে দেয় জানে না কি হল তাদের শেষে অলৌকিক অঙ্ক কোষে মানুষই মানুষকে বলে সফল অথবা ব্যর্থ যে চোখে কাজল দিলে কালিন্দি নদী হয়ে যেত মানুষ তাকে ঢেকে রাখে চৌকস কালো চশমায় মানুষ জানে না ভালোবেসে সে কেবলই বাড়ায় তার ক্ষতি বিভ্রান্ত অসন্তুষ্ট মানুষ তার পিতামাতার দিকে ছুঁড়ে দেয় ক্ষুব্ধ প্রশ্ন কি দিয়েছ আমাকে ধরণীকে দ্বিধা হতে বলে বাকরুদ্ধ পিতামাতা বলতে পারে না দিয়েছে জীবন মানুষের এই সব প্রহেলিকায় স্মৃতিভারাতুর চোখ রেখে রেখে যার আয়ু থেকে ঝরা পাতার মতো খসে পড়ে পুরনো বছর এ গল্পটি তার জন্য সন্ধ্যার সমাপ্ত প্রায় আলোয় নীলকণ্ঠ পাখির ওড়াউড়ি দেখতে দেখতে স্বপ্ন দেখে তরুণী প্রেমিকার অপার্থিব করস্পর্শে বুকে মৌতাত নিয়ে স্বপ্ন দেখে যুবক স্বপ্নের রঙে চোখ রঙিন করে মঞ্চের সাহসী তরুণ তর্জনীতে বাতাস ফুটো করতে করতে জানায় দিন বদলের আহ্বান মগ্ন চৈতন্যে স্বামীর শার্টে নক্ষত্রের মতো বোতাম সেলাই করতে করতে স্বপ্ন দেখে স্ত্রী অধিকার অর্জন হবে বলে স্বপ্ন দেখে সংসার ত্যাগী প্রখর নারী স্তনে শিশুর অস্ফুট দাঁতের দংশনে বিদ্ধ হতে হতে স্বপ্নে বুঁদ হয়ে থাকে মা অথচ কোথায় কে যেন হাসে কারণ সে জানে সব স্বপ্ন ধুলায় ধুলি হবে একদিন সেই অগচর হাসিটির শীত যার গায়ে সে লাগে এ গল্পটি তার জন্য এ গল্পটি তার জন্য সমুদ্রের সামনে দাঁড়িয়ে যার মোহনীয় পরাজয় ঘটে যায় যিনি তার সমগ্র নিয়ে বসে থাকেন সর্বনাশের আশায় মৃত্যুর আগে যার আলো অন্ন আকাশ প্রেম এই এইসব সুস্থিরভাবে পেতে স্বাদ হয় যার সব গরিমা মোছে দীর্ঘ শ্রাবণ কখনো কখনো বাতাসে খুব খুশির ঘ্রাণ পেয়ে যার মনে হয় যেন বা এবার মানুষের ভালো সময় এসে যাবে মনে হয় বুঝি সম্পর্কের জটিল সব সূত্রা বোঝা যাবে এবার নিজেকে সহসা যার মনে হয় বিনীত ফার্নের হালকা ক্লান্ত কোনো পাতা দুখিনী শিশিরের ভারও যাতে সইবে না মনোবেদনায় যার বেঁচে থাকা ভালো লাগে মনোবেদনায় যার মরে যাওয়া ভালো লাগে এ গল্প কাউকে বলার নয় শুধুই নিজের বুকের মাটিতে আজীবন গোপন করে রেখে দেবার এ এক অখ্যাত কাঁঠাল পাতা আর মাটি ঠেলার গল্প কি করে কে জানে একদিন এক কাঁঠাল পাতা আর মাটি ঢেলার মধ্যে বন্ধুত্ব হয়ে গেল কাঁঠাল পাতা মাটির ঢেলাকে বলল যেদিন বৃষ্টি নামবে সেদিন আমি তোমায় ঢেকে রাখব আর মাটির ঢেলা কাঁঠাল পাতাকে বলল যেদিন ঝড় উঠবে সেদিন আমি তোমায় আটকে রাখব তারপর দিন যায় বৃষ্টি এলে কাঁঠাল পাতা ঢেকে রাখে মাটির ঢেলাকে আর ঝড় উঠলে মাটি ঢেলা আটকে রাখে কাঁঠাল পাতাকে কিন্তু একদিন কি যে হল একই সাথে শুরু হল ঝড় আর বৃষ্টি ঝড়ে কাঁঠাল পাতা উধাও হয়ে গেল আকাশে আর বৃষ্টিতে মাটির ঠেলা আবার হারিয়ে গেল মাটিতে